এটা প্রথমত কোয়ালিটিফুল মাল, দ্বিতীয়ত এটার ভিতরেও কিন্তু ডাবল সার্কিট দেওয়া আছে। সার্কিট ব্রেকারটা কিন্তু বড়, ছোট না। আমাদের কিন্তু একটা পলিসি আমরা অবলম্বন করি, সেটা হচ্ছে বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা। ডুয়েল ফাংশনের মেশিন, যেটাতে গ্যাস এবং আর্ক অর্থাৎ আর্গনও রয়েছে, আর্কও রয়েছে, বাংলা জ্বালাইও রয়েছে। গ্যাসের মাধ্যমে আমরা কিন্তু আপনার যে এসএস জ্বালাইও কিন্তু আমরা করতে পারবো। কিন্তু খুবই হাই কোয়ালিটি একটি মেশিন দেখাবো, যেটা হচ্ছে যে বডিতে ছোট কিন্তু কাজে অনেক হেভি, প্রায় 8 কেজির উপরে, প্রায় 8 কেজি। একদম ভিতরে ফাফা না, পুরাটাই ভিতরে যন্ত্রপাতিতে ভরপুর, কাজে হেভি কিন্তু দামে কম। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা পাইকারি দামে কম প্রাইসে ভালো মাল সার্ভ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, শাহিদ মেশিনারিজে সবাইকে স্বাগতম। আজকে আমাদের ভিডিওর টপিকস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু টপিকস হচ্ছে ওয়েল্ডিং মেশিন। আর এক ভিডিওতে কিন্তু আর টিক মিগ অর্থাৎ ওয়েল্ডিং এর পুরো সিরিজটাই আপনারা এক ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো আর্ক বলতে আমরা বুঝি বাংলা ঝালাইয়ের মেশিন, টিক বলতে বুঝি বাংলা এবং গ্যাস ডুয়েল ফাংশনের মেশিন, এবং মিগ বলতে বুঝি আমরা যেটা আমরা মিগ ওয়্যার, চিকন চিকন তার মেশিনের ভিতর থেকে বের হয়ে যেটা মিগ ওয়্যার দিয়ে আমরা পাতলা শিট কিংবা পাতলা পাতলা কাজে আমরা ব্যবহার করি, কিংবা পাখির খাঁচা তৈরিতে আমরা ইউজ করি। ওই মেশিনটা হচ্ছে মিগ মেশিন। আমরা এক ভিডিওতে সকল মেশিনেরই ধারণা দিব ইনশাল্লাহ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ সাথে থাকবেন। আচ্ছা শাহিদ ভাই, শুরুতেই বলেন যারা এই ভিডিও দেখে বিভিন্ন জেলা পর্যায় থেকে সরাসরি আপনাদের এই পাইকারি শোরুমে এসে ভিজিট করে এই ধরনের ওয়েল্ডিং মেশিন নেওয়ার জন্য আসবে, তারা খুব সহজে কিভাবে আসবে? আমাদের দোকানের লোকেশন আলহামদুলিল্লাহ খুবই সহজ। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যে কোনো জায়গা থেকে আমরা কিন্তু গুলিস্তান সবাই চিনি। আমরা গুলিস্তান এসে হানিফ ফ্লাইওভার, যেটা হানিফ ফ্লাইওভারের নিচে এসে আমরা জাস্ট আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করলে 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার সামনে আমাদের দোকানের সেলসম্যান কিংবা আমরা যে কেউ হাজির হবো এবং আপনাকে আমাদের দোকানে নিয়ে আসবো। কারণ আমাদের দোকানটা হচ্ছে নবাবপুর রোডের একেবারে গুলিস্তানের পাশে একেবারে সর্বপ্রথম মার্কেটের ভিতরে 8 নম্বর দোকান। আমাদের মার্কেটে 2টো গেট রয়েছে, একটা কাপ্তান বাজার সংলগ্ন গেট আর একটা নবাবপুর রোডস্থ গেট। তো আপনারা আমাদের দোকানের নাম্বার হচ্ছে যে 8 নম্বর দোকান, এবং মার্কেটের নাম্বার হচ্ছে 140 এবং 141 নম্বর মার্কেট। এছাড়াও আমাদের আরো একটি দোকান রয়েছে, সেটি হচ্ছে শাহিদ এন্টারপ্রাইজ। আপনারা দীর্ঘদিন যাবত আমাদের বিভিন্ন ভিডিও অবশ্যই দেখে আসছেন। শাহিদ এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে 42 নং মার্কেটের 1 ও 2 নং দোকান। আর 42 নং মার্কেটটা হচ্ছে যে সদরঘাটের দিক থেকে কাছে, আর 141 নং মার্কেট অর্থাৎ এই পাশ থেকে গুলিস্তানের পাশ থেকে কাছে। আপনারা যে দিক থেকে আসেন না কেন ফোনে যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ অতি সহজে আমাদের দোকান খুঁজে পাবেন। আচ্ছা, আর যদি কেউ না এসে বিভিন্ন জেলা পর্যায় থেকে হয়তো বা সে কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছে, যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান অবশ্যই তাদের জন্য আমাদের সুব্যবস্থা রয়েছে ক্যাশ অন ডেলিভারি। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে পণ্যটা আপনার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি পণ্য নিয়ে তাদেরকে টাকা পরিশোধ করে দিবেন, অর্থাৎ ডেলিভারি ম্যানকে। ওইখানে যে ডেলিভারি ম্যান যারা যাবে তারা কিন্তু আমাদের দোকানের লোক নয়। অনেকে তাদেরকে আবার বিভিন্ন প্রশ্ন করে, তারা কিন্তু বলতে পারবে আসলে তারা কিন্তু দোকানের লোক না, তারা আলাদা একটা এজেন্সি ডেলিভারি দেওয়ার জন্য। তো আপনারা আমাদেরকে ফোন দিয়ে আপনার নাম ঠিকানা এবং আপনার যে নাম্বারে ফোন দেবেন ওই নাম্বারটা আমরা দিয়ে আমাদেরকে জানালেই হবে, বা আপনার যে কোনো পার্সোনাল ফোন নাম্বার, নাম এবং ঠিকানা দিয়ে দিলে কিন্তু আমরা আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিব। এবং আমাদের শুধুমাত্র আপনাকে অর্ডারটা কনফার্ম করার জন্য 500 কিংবা 1000 টাকা আপনাদেরকে অগ্রিম প্রদান করতে হবে। এটা ন্যূনতম আপনার ইচ্ছা, মনের ইচ্ছা, 200 300 400 500 যে কোনো একটা অ্যামাউন্ট জাস্ট আমাদেরকে আপনি অগ্রিম প্রদান করবেন। জি, আমরা মূল ভিডিওতে চলে যাই এবং মেশিনগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। আজকের যে ভিডিওতে আমরা কিন্তু সবগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। হাই কোয়ালিটি মেশিন, তো ভালো মেশিন, ভালো মানের, যারা লং টাইম কাজ করবে এবং দীর্ঘদিন কাজ করার উদ্দেশ্যে নিবে, তাদের জন্য কম বাজেট থেকে শুরু করে হাই বাজেটের ভিতরে ভালো মানের মেশিন আমরা দেখাবো। ভিডিও সর্বপ্রথম আমরা দেখাবো যে ছোট একটা মিনি ওয়েল্ডিং মেশিন, যেটা হচ্ছে যারা বেশি এম্পিয়ার চাচ্ছেন, 400 এম্পিয়ার, যারা বেশি এম্পিয়ারের মধ্যে ছোট মেশিন খুঁজতেছেন তাদের জন্য হায়না ব্র্যান্ডের এই মেশিনটি। এটি দিয়ে আপনারা 10 নাম্বার 12 নাম্বার রোড 1 টনা গালাতে পারবেন
এটার দাম আমরা নির্ধারণ করছি মাত্র 6,500 টাকা। মাত্র 6,500 টাকায় কিন্তু আপনারা হাইনা ব্র্যান্ডের এই মেশিনটি পেয়ে যাবেন। পরবর্তীতে কিন্তু আমরা আরেকটি মেশিন দেখাবো। এটা সম্পর্কে আমার মনে হয় না নতুন করে কাউকে কিছু বলতে হবে, কারণ এটা সম্পর্কে এটা একটা ওয়েল নোন ব্র্যান্ড, এক্সকোর ব্র্যান্ড, এবং এটার রিপুটেশন খুবই ভালো। আল্লাহর রহমতে আমরা দীর্ঘ 2 বছর যাবত এই মেশিনটি বিক্রি করে আসছি, এবং প্রত্যেকটা কাস্টমার রিভিউ কিন্তু যথেষ্ট ভালো এই মেশিন সম্পর্কে। এবং এই এক্সকোর ব্র্যান্ডের মেশিন দিয়ে কিন্তু আপনারা 8 নাম্বার, 10 নাম্বার, 12 নাম্বার রড একটানা গালাতে পারবেন। যারা একটু ছোটর মধ্যে খুঁজতেছেন, অর্থাৎ কম এম্পিয়ারের, 200 এম্পিয়ারের, তারা এক্সকোর ব্র্যান্ডের 200F অর্থাৎ 200 এম্পিয়ারের এই মেশিনটি দিতে পারেন। এই মেশিনটির বাজার মূল্য আমরা নির্ধারণ করেছি মাত্র 7,500 টাকা। মাত্র 7,500 টাকায় কিন্তু আপনি ভালো মানের একটি মেশিন পেয়ে যাচ্ছেন। এই মেশিনে কিছু এক্সট্রা বৈশিষ্ট্য রয়েছে, যেটা অ্যাডজাস্টেবল যে ফ্যানটা, কুলিং ফ্যান, এটা কিন্তু বড়, এটা কিন্তু সাইজে ছোট না, এখানে কিন্তু এটা বড় ব্যবহার করা হয়েছে। এটার ভিতরে কিন্তু ডাবল সার্কিট ইউজ করা হয়েছে এটা, এবং অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এবং এই মেশিন সম্পর্কে আপনি যদি আরো ডিটেলসে জানতে চান, কিন্তু আপনি গুগলে শুধু গিয়ে লিখবেন এক্সকোর্ড ওয়েল্ডিং মেশিন, আপনি কোম্পানির যাবতীয় ডিটেলস কিন্তু আপনি দেখতে পাবেন। ভাই আপনাদের যে মেশিন গুলো আছে এগুলোর বিভিন্ন ধরনের সার্ভিস ওয়ারেন্টির বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতেন। আমাদের সার্ভিস ওয়ারেন্টি বিষয়টি আসলে খুবই গুরুত্বপূর্ণ। একটা মেশিন ক্রয় করার ক্ষেত্রে কিন্তু লাখ টাকার মেশিনও কিন্তু আপনার প্রবলেম দেখা দিতে পারে। জি, মেশিনে আসলে কোনো দিনও কেউ বলতে পারবো না যে মেশিন নষ্ট হবে না, রাইট, নষ্ট হবে। কিন্তু নষ্ট হলে আপনার প্রয়োজন খুব সুন্দরভাবে অতি সহজে সার্ভিসিং এর ব্যবস্থা, যেটা আমাদের সাইড মেশিনারি যে রয়েছে, আমরা প্রত্যেকটি মেশিনের জন্য 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রেখেছি। আপনারা খুব সহজে সুন্দরভাবে আমাদের কাছ থেকে মেশিন নষ্ট হলে আপনি আবার সার্ভিস করে আপনি নিয়ে যেতে পারেন। জি। তো পরবর্তীতে এক্সকর্ডেরই একটু হেভি কোয়ালিটির আমরা একটা মেশিন, এটা হচ্ছে এক্সকর্ড 250F, অর্থাৎ এটা দিয়েও বাংলা জ্বালাই হবে, কিন্তু এটা এক্সকর্ডের 250 এম্পিয়ার। এটা খুবই একটা রানিং একটা এই মডেল বলতে পারি, 250 এম্পিয়ার সবাই নিয়ে যায়, সবাই ইউজ করে কিন্তু এক্সকর্ডের 250F। এবং এটার কিন্তু আপনার এই যে অ্যাডজাস্টেবল ফ্যানটা কিন্তু, কুলিং ফ্যানটা কিন্তু বড়, এবং হচ্ছে যে এটা কিন্তু আপনার যে কোনো বাসা বাড়ির নর্মাল 220 লাইন থেকে কিন্তু চলবে। এটার জন্য আপনাদের এক্সট্রা করে কোনো বিদ্যুতের লাইন নেওয়ার প্রয়োজন হবে না। তবে এটা কিন্তু হেভি কাজ করবে। যারা সকালে, আমি কিন্তু খুবই ভারী, কিন্তু আমি হাতে ধরে রাখতে কষ্ট হচ্ছে, মেশিন দেখতে ছোট। এটা দিয়ে কিন্তু আপনারা যারা হেভি কোয়ালিটি খুঁজতেছেন, 8 নাম্বার রড একটানা গালাবেন, 10 নাম্বার রড একটানা গালাবেন, আপনারা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টানা ওয়েল্ডিং মেশিন এর কাজ, ঝালাইয়ের কাজ করতে পারবেন এক্সকর্ডের 250F এই মেশিনটি দিয়ে। আর এই মেশিনটির বাজার মূল্য আমরা নির্ধারণ করছি মাত্র 8,500 টাকা, যেটা কিন্তু খুবই কম প্রাইস। একটা কোয়ালিটিফুল মাল নিতে মিনিমাম 10,000 টাকার উপরে বাজেট করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে আমরা এই মেশিনগুলো আপনাদেরকে দিয়ে আসতেছি পাইকারি দামে। এর পরবর্তীতে আমাদের কাছে পাবেন আপনারা রিল্যান্ড কোম্পানির মেশিন। আমাদের কাছে রিল্যান্ডের বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির মেশিন রয়েছে। তার মধ্যে রিল্যান্ড ডিএক্স এর একটি মেশিন, যেটা হচ্ছে 500 এম্পিয়ার। যারা ছোট বোর্ডের মধ্যে বেশি এম্পিয়ার খুঁজতেছে, তাদের জন্য রিল্যান্ড ডিএক্স এর এই মেশিনটি। আর এই মেশিনটির কিন্তু কিছু বিশেষত্ব রয়েছে, সেটা হচ্ছে যে এই মেশিনটার পিছনে কিন্তু অন অফ সুইচটা সার্কিট ব্রেকারে দেওয়া। সার্কিট ব্রেকার থাকলে একটু ভালো, সহজে নষ্ট হয় না। আর হচ্ছে যে আমাদের এই মেশিনটারও আপনারা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এখানে টোটাল হচ্ছে যে 3টি সুইচ আমরা দেখতে পাচ্ছি রেগুলেটর, 3টির মধ্যে একটি দেওয়া আছে ডেমো হিসেবে, অর্থাৎ আপনার যদি দুটোর একটি নষ্ট হয় আপনি ওটা দিয়ে কাজ করবেন, এবং আর বাদ বাকি দুটো দিয়ে, একটা হচ্ছে আর্থিং এর ফোর্স আর একটা হচ্ছে যে ওয়েল্ডিং এর ফোর্স, অর্থাৎ দুটো রেগুলেটর আপনি সমন্বয় করে কাজ করতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। রিল্যান্ড ডিএক্স এর এই মেশিনটির দাম আমরা নির্ধারণ করেছি মাত্র 8,500 টাকা। পরবর্তীতে আমরা হচ্ছে যে যারা একটু বড় বডির মধ্যে মেশিন খুঁজতেছেন ভালো মানের, তাদেরকে আমি সাজেস্ট করবো অনায়াসে আপনারা ওমেগা ব্র্যান্ডের মেশিনটি নিতে পারেন। এটা কেন নিবেন? এটা প্রথমত কোয়ালিটি ফুল মাল, দ্বিতীয়ত এটার ভিতরেও কিন্তু ডাবল সার্কিট দেওয়া আছে। সার্কিট ব্রেকারটা কিন্তু বড়, ছোট না, এটা কিন্তু বড় ডাবল সার্কিট ব্রেকার, এবং কোয়ালিটিতে মোটামুটি ভালো কোয়ালিটি। এটা পরিচিত ওমেগা ব্র্যান্ডটা আসলে দীর্ঘদিন যাবত, আরো 2-3 বছর 4 বছর আগে বাজারে আসছে, এবং ইন্টারন্যাশনালি ভাবে কিন্তু অনেক বছর আগে থেকে এটা পরিচিত। বাংলাদেশে আসছে 3-4 বছর হলো। কোয়ালিটি ভালো, আর মেশিন বড় বডির। 400 এম্পিয়ারের এই মেশিনটি, 400 এম্পিয়ার। আমাদের কাছে 250 এম্পিয়ার রয়েছে, আমাদের কাছে 350 এম্পিয়ার রয়েছে, কিন্তু একই বডি সেম, শুধু এম্পিয়ার কম বেশ।
250 অ্যাম্পিয়ার, 350 অ্যাম্পিয়ার এবং 400 অ্যাম্পিয়ার। যারা আমাদের কাছ থেকে ওমেগার 250 অ্যাম্পিয়ারের মেশিন ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমরা এই বড় বডির একটু হেভি কোয়ালিটির মেশিনটি দাম নির্ধারণ করছি মাত্র 9,500 টাকা 250 অ্যাম্পিয়ার, 10,500 টাকা 350 অ্যাম্পিয়ার এবং 12,500 টাকা হচ্ছে 400 অ্যাম্পিয়ার। এই টোটাল 3টা কোয়ালিটির মেশিন ওমেগা ব্র্যান্ড আমাদের কাছে রয়েছে। আপনারা যে কোনো মেশিনই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, আমরা কিন্তু আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, সবসময় প্রতি ভিডিওতে বলি, শাহিদ মেশিনারিজ, শাহিদ এন্টারপ্রাইজ, আমাদের প্রত্যেকটি দোকানেরই আমাদের কিন্তু দুটো শাখা রয়েছে, দুটো দোকান রয়েছে। আপনারা জানেন আমাদের কিন্তু একটা পলিসি আমরা অবলম্বন করি, সেটা হচ্ছে বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা। এটা আমার মতে মনে হয় যে খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট একজন ব্যবসায়ীর ক্ষেত্রে। যদি যেহেতু এটা নবী সুন্নাত, সেই অনুযায়ী তো অবশ্যই আমরা এটা মেনে চলা উচিত। দ্বিতীয়ত কিন্তু এই ব্যাপারটা রাখলে কিন্তু কাস্টমার কখনোই প্রতারিত হতে হবে না। প্রতারিত কেউ মানে কোনো কাস্টমার করতে পারবে না যদি কেউ বিক্রিত মাল ফেরত ও পরিবর্তনের ব্যবস্থা রাখে। আমরা বিক্রিত মাল, আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল ফেরত ও পরিবর্তন করা হয়। তো এক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র আপনার মেশিন ইনটেক রাখতে হবে, ব্যবহার করা যাবে না, নষ্ট করা যাবে না, ভাঙা যাবে না, চুরা যাবে না, ইনটেক নিউ কন্ডিশনে রাখতে হবে। কেননা আমরা কিন্তু পুরাতন মেশিন বিক্রি করি না, সেহেতু আপনি পুরাতন অবস্থায় কিংবা ব্যবহার করে কিন্তু ফেরত দিতে পারবেন না। তো এই বিক্রিত মাল ফেরতের ব্যাপারটা আমি আরেকটু বলিনি, কেননা আমাদের দেশে কিন্তু অনেক ধরনের অনেক জাতের ব্যবসায়ী রয়েছে। আর কিয়ামতের দিন কিন্তু আমরা জানি সর্বপ্রথম কিন্তু ব্যবসায়ীদের হিসাব নেওয়া হবে। ব্যবসায়ীদের হিসাব নেওয়া হবে সর্বপ্রথম কিয়ামতের দিন হাসর ময়দানে। কেননা ব্যবসায়ীরা কিন্তু উপর দিয়ে আমরা একটা কথা প্রচলিত আছে, উপরে শুকনা মাল রেখে ভিতরে ভেজা মাল, নষ্ট মাল আমরা কিন্তু বিক্রি করে থাকি। তো এই ক্ষেত্রে এই পলিসিটা যদি কেউ অবলম্বন করে তাহলে কাস্টমার ঠকবে না। কেননা কাস্টমার থেকে যদি কোনো প্রোডাক্ট যদি দিয়ে যদি তাকে ঠকানো হয় তাহলে তিনি কিন্তু 2-1 দিনের মধ্যে এটা জেনে যেতে পারে। আর জানলেই কিন্তু উনি ফেরত নিয়ে আসবে এবং দোকানদার কিন্তু ফেরত নিতে বাধ্য, যে যারা এই পলিসিটা অবলম্বন করে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে মেশিন ব্যবহার করা যাবে না এবং ভাঙা যাবে না, নষ্ট করা যাবে, ইনটেক রাখতে হবে। তো ভিডিওর এ পর্যায়ে আমরা আরেকটি মেশিন দেখাবো, সেটা হচ্ছে ডুয়েল ফাংশনের মেশিন, যেটাতে গ্যাস এবং আর্ক অর্থাৎ আর্গনও রয়েছে, আর্কও রয়েছে, বাংলা জ্বালাইও রয়েছে। গ্যাসের মাধ্যমে আমরা কিন্তু আপনার যে এসএস জ্বালাইও কিন্তু আমরা করতে পারবো কিন্তু গ্যাস লাইন এখানে। আর এটা হচ্ছে অন অফ সুইচ। আর এই মেশিনটার আমরা কথা বেশি বাড়াবো না, কোয়ালিটি খুবই ভালো। আপনারা এই মেশিনটা নিতে পারেন, নিতে আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। আমাদের কিন্তু একসাথে অনেকগুলো মেশিন তো দেখানো পসিবল হয় না। তো এই টিগ মেশিনে কিন্তু আরো অনেক ভ্যারাইটি রয়েছে, রিলায়েন্স রয়েছে আমাদের কাছে, লায়ন রয়েছে, উইনার ব্র্যান্ডের রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের ছড়াছড়ি, সব রকম ব্র্যান্ডের মাল আমরা দিতে পারবো। আমাদের কাছে ক্যাঙ্গারু রয়েছে, আপনারা চাইলে ফোনে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে অন্য মেশিনও সংগ্রহ করতে পারবেন। তবে সবচেয়ে বেটার আমরা যে মেশিনটি দেখাবো আমাদের এই মেশিন সম্পর্কে কথা বললে ভালো। তো এই মেশিনটি 14,500 টাকা। আপনারা যারা হেভি ওয়েটের হেভি কাজের মেশিন খুঁজছেন তারা কিন্তু এই মেশিনটি নিতে পারেন। রয়্যাল ওয়েল্ডিং জার্মান টেকনোলজি, এটা কিন্তু টেকনোলজি জার্মানিতে হয়েছে। তবে আরেকটা কথা বলিনি, জার্মানি টেকনোলজি মানে কিন্তু জার্মানি থেকে আসছে এমন না, এটা চায়নাতে কিন্তু এটা প্রস্তুত করা হয়েছে জার্মানির টেকনোলজি ইউজ করে। টেকনোলজিটা জার্মানি হতে পারে, জাপান হতে পারে, কোয়ালিটি বেঁধে বিভিন্ন দেশের টেকনোলজি ব্যবহার করে কিন্তু চায়না বিভিন্ন মেশিন তৈরি করে। তো ভিডিও সর্বশেষ খুবই হাই কোয়ালিটি একটি মেশিন দেখাবো, যেটা হচ্ছে যে বডিতে ছোট কিন্তু কাজে অনেক হেভি। এই ছোট্ট মেশিনটার যে মানে কত দেখ ক্ষমতা রয়েছে আমরা কিন্তু মানে আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না। দেখেন এই মেশিনটাতে রয়েছে আর্ক বাংলা ঝালাই, এটা কিন্তু ছোট কিন্তু কিন্তু অনেক ভারী, প্রায় 8 কেজির উপরে, প্রায় 8 কেজি, একদম ভিতরে ফাফা না, পুরাটাই ভিতরে যন্ত্রপাতিতে ভরপুর। তো এই মেশিনটা কিন্তু আর্ক বাংলা ঝালাই করতে পারবেন, আবার আপনি চাইলে আর্গনও করতে পারবেন, অর্থাৎ এসএস জ্বালাই গ্যাস দিয়ে কিন্তু আপনি চাইলে এসএসও জ্বালাই করতে পারবেন। এছাড়া আপনি কিন্তু যেটা আমরা আপনার মিগ বলি, আমরা যেটা মিগ বলি, এটা দিয়ে কিন্তু আপনারা মিগ ওয়েল্ডিংও করতে পারবেন 1 কেজির ওয়্যার ব্যবহার করে, এবং খুবই টেকসই। মেশিনটি খুবই ভালো কোয়ালিটির, রয়্যাসি ব্র্যান্ডের। এটার মধ্যে 1 কেজির ফ্লাক্স কোর মিগ ওয়্যার দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর এই মেশিনটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গ্যাস ছাড়া আপনি কিন্তু
মিগ মিগ ওয়্যারের কাজ করতে পারবেন। গ্যাস ছাড়াই মিগ মেশিনের কাজ আপনারা এটা দিয়ে করতে পারবেন। কোনো গ্যাসের লাইন লাগবে না, সরাসরি মিগ ওয়্যার দিবেন আর পাতলা শীট, পাতলা যে কোনো অ্যাঙ্গেল কিংবা পাখির খাঁচা, এগুলো আমরা এই মেশিনটি দিয়ে তৈরি করতে পারবেন। অর্থাৎ একসাথে 3টি ফাংশন, গ্যাস, মিগ, টিগ এবং আর বাংলা জ্বালাই, এসএস জ্বালাই এবং আপনার হচ্ছে যে মেঘ ঝালাই। আপনারা এই মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হলে বাজার মূল্য আমরা এটা নির্ধারণ করেছি মাত্র 14,500 টাকা। কাজে হেভি কিন্তু দামে কম। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা পাইকারি দামে কম প্রাইসে ভালো মাল সার্ভ করার চেষ্টা করি। তবে কিন্তু অতটাও কম প্রাইস না, একেবারে কম দামের মধ্যে ভালো প্রোডাক্ট দেওয়া কখনোই পসিবল না। মোটামুটি তুলনামূলকভাবে আমরা অন্যদের চেয়ে কম প্রাইসে ভালো মেশিনগুলো প্রোভাইড করে আসছি দীর্ঘদিন যাবত। আপনারা বন্ধুগণ আমাদের কাছে কিন্তু ওয়েল্ডিং মেশিন ছাড়াও হার্ডওয়্যার জগতের, প্যাকেজিং জগতের বিভিন্ন মেশিনারিজ রয়েছে। আমাদের গোডাউনে অনেক অনেক ধরনের মেশিন রয়েছে, হ্যামার ড্রিল রয়েছে। আমাদের কাছে এই ওয়েল্ডিং এর জগতের বিভিন্ন অ্যাক্সেসরিজ পার্টস রয়েছে। প্রত্যেকটি মেশিনের তো 3 বছরের ওয়ারেন্টি আছে, আপনারা সার্ভিস করায় নিতে পারবেন। আমাদের কাছে গাছ কাটার মেশিন রয়েছে। আপনারা যারা ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা দোকানদার ভাইরা রয়েছেন, যারা নিয়ে গিয়ে বিক্রি করবে, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে পরিচয় দিবেন এবং আপনাদের জন্য আমরা ভালো ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন এবং মেশিন বিক্রি না হলে কিন্তু আপনারা ফেরত দিতে পারবেন। কোনো কারণে বিক্রি করতে পারবেন না, ফেরত দিতে পারবেন ইনটেক অবস্থায় রেখে। তো ভিডিও দীর্ঘায়িত না করে আমি আজকের ভিডিও এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন, নতুন কোনো মেশিন নিয়ে। আসসালামু আলাইকুম।